হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি সারা কিচেন অ্যান্ড কুকিং শো থেকে। আজ আমি আপনি দেখাবো মজাদার লাউ চিংড়ি। তার জন্য লাগছে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, চিংড়ি মাছ, কাঁচামরিচ, লাউ। এখন মূল উপকরণে যাওয়া যাক। এখানে আমি একটা পাতিলার মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দেব। আমি পেঁয়াজগুলো হালকা বেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হলে আমি চিংড়ি মাছগুলো পেঁয়াজে দিয়ে দিয়ে হালকা ফ্রাই করে নেব। এখন তার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন এক এক করে আমি সকল মশলা এখানে দিয়ে দেব। মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি লাউগুলো দিয়ে দেব। লাউ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। লাউগুলো ভালো মতো কষানো হয়ে গেলে তার মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি দেওয়া হওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি ঢাকনা উঠিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তার মধ্যে টমেটো, কাঁচামরিচ দিয়ে দেব। আমার লাউ চিংড়ি হয়ে যাওয়ার আগে আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললে হয়ে যাবে মজাদার লাউ চিংড়ি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের জন্য আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।